আসসালামু আলাইকুম। আজ আপনাদের আরও একটি অভিনব লেকের সন্ধানে নিয়ে আসলাম। এখানটা অ্যাকচুয়ালি বহু দূরে আমাদের হোম কান্ট্রি থেকে। এটা প্রায় পড়ছে আপনার অলমোস্ট 2 hours ড্রাইভ আপনাদের এই লেকের সন্ধানটা নেওয়ার জন্য। আমি ভিডিওটাকে লং করব না, ইউ মাস্ট গো চেক আউট দ্য ফুল ভিডিও অ্যান্ড ইউটিউব চ্যানেল লস্ট ইন লেকস। তো আপনারা ওখানে ড্রোন শোটা পাবেন, এভরিথিং। লুক এট দিস লেক, দিস লেকস ইজ ডিজাইনড for multiple things. Obviously you can see this is the boat for ramping. এখানে ওখানে দেখা যাচ্ছে কায়াকিং করার সরি আরভি রাখা আছে। এখানে এখানে টেন্টের ব্যবস্থা আছে। স্টে টিউন, আমি ওগুলো সব আপনাদের ঘুরে দেখাবো এখানে। let's get upstairs. All right, stay tuned. All right, I'm going back towards where the tents are. It's already raining. Look at this. Okay, আপনারা কেউ হয়তো গেস করতে পারবেন না, the park is actually designed for the people who want to be away from the city and want to sleep on their vehicle. It's called RV. Those all actually act car looking actually house. So all right, give me one more second, let me go closer to the tent just a little bit. ওখানে তারা ওখানে ওই বারবিকিউ করতেছে, রান্না বাড়া করতেছে। এখানে এটার জন্য এইগুলা করে আর কি, মানুষ যারা একটু নিরাপত্তা পালন করতে চায়। দিস ইজ ওয়ার দ্য পিক টু কাম হিয়ার টু বি এবল টু এনজয়। ওকে, দিস ইজ দ্য পার্কিং এরিয়া। লেট মি গো ব্যাক টু দ্য টেন্ট। অলরাইট, I'm in the other side of the area. Take a look at it. Look at this. People are tenting. They stay overnight, even though there is a warning for snakes, warning for alligators. Look at this. আপনারা দেখতে পাচ্ছেন এখানে। Alright, this is crazy place. Again, পিসফুল করার জন্য মানুষে তাদের জীবন রিস্ক নিয়ে এখানে আসা, এটাতে উপলব্ধ মানে এক্সপিরিয়েন্স করতে চায়। তো তাদের জন্য এই জায়গার জন্য পারফেক্ট। এখানে রেন হইতেছে, তো আমরা বেশিক্ষণ থাকবো না, বা দেখেন ওখানে সব আছে। কারবি নিয়ে আসে এখানে, আপনার পিকনিক করার জন্য বারবিকিউর ব্যবস্থা আছে, থাকার জন্য আপনার টেন্টের মতো আছে। আর ওখানে যদি ওভারনাইট স্পেন্ড করতে চায়, this is the right place. All right, crazy part is I was not kidding. Look, alligator and snake warning. তবুও মানুষ এখানে তাদের জীবনের রিস্ক নিয়ে থাকে, কারণ ওরা নিরাপত্তা ভালোবাসে। সিটি হল কোলাহল থেকে ওরা দূরে থাকতে চায়। দেখেন এই জায়গাটা টোটালি বাংলাদেশের কচুরিপানার মতো, আপনাদের অসাধারণ। Again, go check out the full video on YouTube and has with the drone shots. আজ এ পর্যন্তই। আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আসবো আরেকদিন এরকম অভিনব জায়গার সন্ধান নিয়ে। এখানে আপনারা যদি গ্যাস করতে পারেন, let me know where this location is. Again, it's not in Broward, Dade County. All right, Allah Hafiz.